মার্চ মায়ানমারে ঘটে গেল এক ভয়াবহ ভূমিকম্প। মাত্র 10 সেকেন্ডের ব্যবধানে দুবার ভূমিকম্প ঘটে গেল। 11টা 50 আবার 12টা 2, এবং এর মাত্রা ছিল রিক্টার স্কেলে 7.7 এবং 7.1। আর কত ক্ষয়ক্ষতি হয়েছে ছবিগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন। আর এখনো পর্যন্ত 144 জনের মৃত্যুর খবর রয়েছে, আরও অনেক মৃত্যুর খবর আশা করি বেরিয়ে আসবে। এই